প্রাইম ট্রাভেল ব্লক 18। আজ ভোর 5:45 থেকে ডানার প্রভাব পড়ে গিয়েছে সুন্দরবন এরিয়ার মধ্যে। নদীর স্রোত প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীর ধারে গাছগুলো ওর যেরমভাবে দুলছে, প্রচণ্ড পরিমাণে হাওয়ার বেগ, নদীর স্রোতও বেড়ে গিয়েছে। এরকম নদীর স্রোত দেখা যায় না। জানি না সন্ধ্যের মধ্যে প্রভাব কীরম পড়বে। এখনই এই অবস্থা, আগামী কয়েক ঘন্টার মধ্যে কী যে পরিস্থিতি হতে চলেছে সুন্দরবন এরিয়ার মধ্যে তা বোঝা যাচ্ছে না। বাট সবাই নদীর ধার থেকে যারা গ্রামবাসীরা আছে সবাই চলে গিয়েছে অনেক দূরে ভেতরের দিকে। এখন কি পরিস্থিতি হবে কিছু বলা যাচ্ছে না। ডানা কতটা পরিমাণে সুন্দরবনের উপর এফেক্ট করবে সেটাও বোঝা যাচ্ছে না। বাট সকালবেলার ওয়েদার দেখে বোঝা যাচ্ছে যে প্রভাবটা খুব ভালোই হবে।